আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি ঢাকা বিমানবন্দর বর্ণমালা স্কুলের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ছাদের উপরে দাঁড়িয়ে আছি, আর এই ছাদের উপরে ঢাকার একজন ব্যবসায়ী যিনি রেন্টেকারে ব্যবসা করেন, তো ওনার শখ থেকে ছাদের উপরে খুব সুন্দর একটি খামার গড়ে তুলেছেন। তো ছাদের উপরে ছাগল অনেকটা বেশি হয়ে যাওয়ার কারণে উনি এখান থেকে কিছু বিক্রিও করে দিতে চাচ্ছেন। তো আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই ছাদের উপরে ছাগল লালন পালন কতটা লাভজনক বা কোনো ধরনের সমস্যা হয় কি না, আর ভাই যে শখে করতেছেন বাইকে এখন লাভে আছেন না লসে আছেন সে বিষয়গুলো জানার চেষ্টা করব, পাশাপাশি ছাগলের দরদামটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? এই আল্লাহর রহমতে ভালো আছি। আচ্ছা, তো ভাই আপনার পরিচয়টা একটু দেন। আমি মোহাম্মদ শহীদ, আমি একজন গাড়ির ব্যবসা করি, রেন্টেকারের। আর এক শখের বসে আর কি ছাগল লালন পালন করি। আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা একটু দেন বিস্তারিত। আমার ঠিকানাটা হইল নতুন এয়ারপোর্ট, মানে এয়ারপোর্ট হাজি ক্যাম্প, নদ্দাপাড়া বর্ণমালা স্কুলের পাশে। আচ্ছা, তো ভাই মাশাআল্লাহ দেখতে পেলাম তিনতলা ছাদের উপরে খুব সুন্দর একটি খামার। এই খামারটা দিতে আসলে কিভাবে আপনি উদ্বুদ্ধ হলেন? আসলে এটা আমার কিছুদিন আগে আমার একটা ছোট বাচ্চা রেখে আমার ওয়াইফ মারা গেছে। আচ্ছা, আপনার ওয়াইফ? হ্যাঁ, মারা যাওয়ার পরে আমি একটু অস্থির হয়ে পড়ি আর কি, যে কোনো একটা কাজের ভিতরে থাকতে চাই। আমি এটা ইউটিউব থেকে দেখছি আর কি, যে ছাগল পালন অনেক লাভ আছে। আমি ওই শখের বিষয়ে মনে করেন যে আমি 2-3টা করে প্রথমে 9টা ছাগল কিনছিলাম। আচ্ছা, 9টা কিনছেন? 9টা কিনছিলাম। আচ্ছা, এখন কতগুলো আছে? এখন বর্তমানে আছে হইলো 26টা, 5-6টা বিক্রি করছি, মানে 32টা ছিল। আচ্ছা, 9টা থেকে 32টা হয়েছে। আচ্ছা, এটা কতদিন লাগছে? আমার 1 বছর পুরোপুরি হয় নাই এখনো। আমি প্রেগনেন্ট ছাগল কিনছিলাম মূলত। বছর খানেক? হ্যাঁ, বছর খানেক। তো আপনি তো এখানে শুরু করছেন, দেখলাম ছাদের উপর একটা শেডও নির্মাণ করছেন, সব কিছু 9টা ছাগল সহ আপনার কীরকম টাকা লাগছিল? আসলে আমি অরিজিনালি মানে আমার একটু পরিমাণ বেশি হয়ে গেছে, কারণ আমি একটা 3D কাজ করি। সেটা হচ্ছে কোন জায়গায়, যে আমি একটা ছাগল কিনবো, সেটা হয়তো অন্য কেউ যদি 50,000 কিনে আমি 10,000 বেশি দিয়ে কিনছি, একটা ভালো ছাগল কিনছি। যেহেতু ওইটার থেকে যদি 2টা বাচ্চা পাই তাহলে আমার পয়সাটা উঠে যাবে। আচ্ছা, আমি ওই চিন্তা ভাবনা করে মোটামুটি মনে করেন আমার এই শেড সহ 9টা ছাগল সহ প্রায় 10 লক্ষ টাকার মতো খরচ গেছে। 10 লাখ? হ্যাঁ, কারণ আমার এই ছাদের উপর এটা সেটটা করতে অনেক টাকা চলে যায়। আপনি তো মূলত হচ্ছে যে ব্যবসা পাশাপাশি সময় কাটানোর জন্য করছেন। অনেকে তো আসলে করতে চাবে যে আমরা যেন মাসে চলাফেরা করতে পারি এটা টাকা দিয়ে, এরকম কিছু সম্ভব কিনা? অবশ্যই সম্ভব। আমি মনে করি যদি মনে করেন কোথাও যদি কেউ যদি বিদেশ যাইতে, যদি এটা সৌদি যাইতে 5-7 লাখ টাকা লাগে, 5 লাখ টাকা দিয়ে যদি মনে করেন আপনি কিছু খরচ ছাগল দিয়ে না ব্যবসা করেন, ছাগলের যদি একমাত্র যদি মৃত্যু না হয়, যদি মারা না যায়, খেয়াল করে রাখা যায়, তা ছাগলে কখনো লস হওয়ার কথা না। তো ভাই জানতে পারলাম যে আপনার এখান থেকে কিছু ছাগল বিক্রি করবেন, এটা কি জন্য যদি একটু বলতেন? কিসের জন্য? কিসের জন্য মানে আমি বললাম না যে আমি একটু সমস্যা বলতে একা মানুষ, আর এগুলার পিছনে সময় দিতে আমার মোটামুটি অনেক সময় লাগে। এখন ঘটনাটা হচ্ছে অনেক হয়ে গেছে, মানে মোটামুটি মনে করেন যে 5-7টা-10টা ছাগল যদি বিক্রি করি তাইলে মোটামুটি ঠিক আছে। এই জন্য মূলত 20টা পালন করলে আপনার জন্য সুবিধা। আচ্ছা, তো ভাই চলেন আপনার ছাগলগুলো একটু দেখায়, দরদাম সহ বিস্তারিত জানে। তো মাশাআল্লাহ ভাই, বড় সর একটা পাঠা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা তোতাপুরি। তোতাপুরি? হ্যাঁ, 100 তোতাপুরি। 100 তোতাপুরি। আচ্ছা, এটা কি এখন কয় দাঁতের? এটা এখন 4 দাঁতের। এই যে 4 দাঁত দেখতে পাচ্ছি। এটা দ্বারা কি বিট করান আপনার ছাগলগুলো? হ্যাঁ, আমি এটাতে বিট করাই। আচ্ছা, এটা সংগ্রহ করা ছিল কতদিন আগে? এটা সংগ্রহ করছিলাম আমি তাও মোটামুটি 9 মাস। 9 মাস বাচ্চা থাকতে সংগ্রহ করছেন? বাচ্চা থাকতে নিয়েছিলাম। আচ্ছা, তো ভাইটা তো দেখতে পাচ্ছি হাইটও ভালো, কত ইঞ্চি? এটা হাইট আছে 40-এর উপরে। 40-এর উপরে? আর লাইভ ওয়েট কিরকম আছে? আনুমানিক তাও তো 80। তো এটা কি বিক্রি করবেন? হ্যাঁ, এটা বিক্রি করব। আচ্ছা, কত টাকা দাম চাবেন? এটা আমি অরিজিনালি আসল কথা হইছে চাইতেছি তো 90,000 টাকা। কত? 90,000। 90,000? না, ঠিক আছে, তারপরে যদি আলোচনা সাপেক্ষে। তো মাশাআল্লাহ ভাই, আমরা আরেকটা পাঠা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হরিয়ানা। হরিয়ানা? হ্যাঁ, এটা আমার এখানে অরিজিনাল? হ্যাঁ, অরিজিনাল 100%। কানের লেন্সগুলো দেখেন কত বড় বড়। না মাশাআল্লাহ অনেক বড়। হ্যাঁ, কিন্তু এটার বয়স চলতেছে 4 মাস।
কিন্তু কেউ বিশ্বাস করবো না। 4 মাস? হ্যাঁ 4 মাস অন্তরে, যে দেখেন তারটা কিচ্ছু হয়নি, মানে ওই যে দুধ খায় এখনো। আমার নিজের হাতে 4 মাস, এটা আমার এখানে হয়েছে, এটা কল্পনার বাহিরে। কিন্তু এটা যে এত হাইট হয়েছে আমি কোনো সময় ভাবতে পারি না। বয়স অল্প কিন্তু হাইট হয়ে গেছে বেশি। হাইট অনেক হয়েছে। আচ্ছা। আর ওরা মার দুধ হয় প্রচুর প্রচুর। আমি কিন্তু 1 ফোঁটা দুধ মনে করেন যে আমি নিজে আজ পর্যন্ত কোনো ছাগলের পানাই নেই, ওরাই খায়। আচ্ছা। আর আমি অরিজিনালি কখনো কল্পনা করি নাই যে আসলে এটা 4 মাসে এত বড় ছাগল হবে। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটা আমি চাইতেছিল 50,000 টাকা। 50,000 একদম অরিজিনাল ছাগল? হ্যাঁ, একবার এটা মানে একবার দেখে নেব, যদি আমার কোনো ছাগলে কোনো রকমের সমস্যা হয় একবার না 10 বার দেখে নেব। আচ্ছা, এটা তো চাওয়া দাম, তারপর তো আলোচনা, তারপর আলোচনা আছে। তো চলেন আরো আছে ওইগুলো দেখি। তো ভাই মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা বাচ্চা সহ মা ছাগল দেখতে পাচ্ছি। এটা কি জাতের? এটা যমুনাপাড়ি। এটা হচ্ছে যমুনাপাড়ি। এটা কি অরিজিনাল যমুনাপাড়ি নাকি? এটা তো আমি যমুনাপাড়ি বলি আনছিলাম, কিন্তু আমি বুঝতেছি না এটা যমুনাপাড়ি। আচ্ছা আচ্ছা, মানে এটা 3টা করে বাচ্চা হয়। 3টা করে বাচ্চা হয়? এখন 2টা আছে? এবার 2টা হয়েছে। আমি একটু ঢাকায় একটা কাজে গেছিলাম, এর মধ্যে বাচ্চা দিয়ে দিছে। বাচ্চা দিছে পরে আইসা দিয়ে মানে এই 2টা বাচ্চা সাইডে, কিন্তু ওই বাচ্চাটা মানে মরে রয়েছে। আচ্ছা, আরেকটা বাচ্চা মারা গেছে। এটা কয় দাঁতের ছাগলটা? এটা তো এটা মানে বয়স্ক ছাগলই। এটা কয় দাঁত? 6 দাঁত মনে হয় নাকি 4 দাঁতের। আচ্ছা, এটা হচ্ছে 4 দাঁতের? হ্যাঁ হ্যাঁ, এটা আমার এই জায়গায় 2 মানে এই বাচ্চা দিছে প্রথমবার। প্রথম বাচ্চা দিছে, আর হয়তো আরেকবার দিছে দিতে পারে, এটা আমি তো বলতে পারি না। তো 2টা বাচ্চা সহ ছাগলটার দাম চাবেন কত টাকা? এটা আমি চাইতেছি বাচ্চা সহ 2টা যদি কেউ নেয় একটু 15,000 টাকা। 50,000 মানে 3টা ছাগলের দাম হচ্ছে 50,000। হ্যাঁ। আচ্ছা, তো চলেন আরো আছে ওইগুলো দেখি। তো ভাই আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হরিয়ানা। হরিয়ানা? এটা তো অরিজিনাল? হ্যাঁ হ্যাঁ 100%। আচ্ছা, কয় দাঁতের এটা? এটা 4 দাঁত ভেঙে 6 দাঁতে পড়ছে। 6 দাঁতে পড়ছে। আচ্ছা, এটা আগে কয়বার বাচ্চা দিছে? এটা আমার এখানে আইসা আগে কয়বার দিছে জানি না, ওই যে পাঠা বাচ্চাটা যেটা দেখাইছে ওটার মা, এটা এখনো দুধ খায়। এখনো দুধ দেয়? এখনো দুধ খায়। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাইতেছি হইলো 65,000 টাকা। 65,000। আচ্ছা, হরিয়ানা অরিজিনাল ছাগল, দাম চাচ্ছেন 65। এটা তো আপনার চাওয়া দাম, তারপর আলোচনা করতে পারবেন। আলোচনার মাধ্যমে। আচ্ছা, চলেন আরো দেখি। তো ভাই মাশাআল্লাহ আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা মূলত আমি জানি যমুনাপাড়ি, কিন্তু আমি মূলত এটার নামই জানি না। কিন্তু ছাগলটা খুব বড়। এখন বর্তমানে মনে করেন এটা লাইফ ওয়েট আছে 80-র উপরে। 80? হ্যাঁ। না, দেখতে দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক বড় সড়ো। তো এটা কয় দাঁতের? এটা 4 দাঁত। 4 দাঁতের? হ্যাঁ। আচ্ছা, তো এটা কি বাচ্চা আছে আপনার এখানে? হ্যাঁ, এটা বাচ্চা আছে। আচ্ছা, তো এখন তো বাচ্চা ছাড়া বিক্রি করবেন? হ্যাঁ, যদি বাচ্চা সহকারে পাঠা বাচ্চা আছে, এটা বড়। আচ্ছা, মানে না ওইটা বাদে দিলাম। এখন কি প্রেগনেন্ট আছে? এখন বর্তমানে প্রেগনেন্ট আছে। কত মাসের? 3 মাসের উপরে আছে। 3 মাসের উপরে। তো এটার দাম চাবেন কত টাকা? এটা দাম চাইতেছি 70,000 টাকা। 70,000 টাকা। আচ্ছা, ছাগলটা লাইভ ওয়েট অনেক? হ্যাঁ অনেক, কিন্তু এটা যদি ফুল প্রেগনেন্ট যখন হয় তখন মোটামুটি 95-100 কেজি যায়। ঠিক আছে, চল না আর আছে ওইগুলো দেখি। তো ভাই মাশাআল্লাহ আরেকটা পাঠা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা পাটনায়া পাঠা। পাটনায়া? হ্যাঁ। আচ্ছা, এটা কয় দাঁতের? এটা এখনো দাঁতে নাই, এই যে দাঁত দেখেন একটা মাত্র, একটা এখনো দাঁতে নাই? এই যে একটা দাঁত আবার ভাঙছে। আচ্ছা, মানে হয় নাই এখনো দাঁত। এখনো হয় না। তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাইতেছি 45,000 টাকা। 45? আচ্ছা, না ভাই আপনার ছাগলগুলো খুবই সুন্দর কালার, তারপর মোটামুটি মনে করেন এখন লাইভ ওয়েট আছে 50 কাছে, ওরা 45-50। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই। ছাগল মাশাআল্লাহ খুবই সুস্থ সবল, ভালো ছাগল। তো মাশাআল্লাহ ভাই আরেকটা বড় সরো ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা তোতাপুরি। তোতাপুরি? হ্যাঁ। একদম অরিজিনাল তোতাপুরি? 100 ইন্ডিয়া থেকে কাটা কানি আছে। এটা আমার এখানে এসে 2বার বাচ্চা দিচ্ছে। না, মুখের ব্যান্ড টেন তো সব ঠিক আছে। এটা কয় দাঁতের? এটা 6 দাঁত। 6 দাঁতের? 6 দাঁতের। এখন কি বাচ্চা আছে না গাব? এটা গাব আছে, প্লাস এটার বাচ্চা এই যে এখানে আছে। আচ্ছা, ওই পাশে? হ্যাঁ হ্যাঁ। এই বাচ্চাটা সহ বিক্রি করবেন না বাচ্চা ছাড়া? যদি বাচ্চা সহ কেউ নিতে চায় বাচ্চা সহ দিব, পাঠা বাচ্চা। আচ্ছা, তো বাচ্চাটা একটু এদিকে দেন। কত মাসের? 3 মাস। 3 মাসের গ্যারান্টি দিয়ে একবার। আচ্ছা, বাচ্চাটার বয়স কত মাস? বাচ্চাটার বয়স চলতেছে 2 মাসের একটু সামথিং উপরে। 2 মাসের উপরে? পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা? পাঠা বাচ্চা। আচ্ছা, তো বাচ্চাটা সারা দাম চাবেন কত আর বাচ্চাটা সহ কত? বাচ্চাটা ছাড়া নিলে এটা পড়বে হইলো 75,000 টাকা। 75,000? আর বাচ্চাটা আলাদা করে কত টাকা? বাচ্চাটা যদি আলাদা নেয় তাহলে ওটা পড়বে হইলো 40,000 টাকা। 40,000? একটু বাচ্চাটা তুলে দেন, একটু দেখো। আসলে বাচ্চাটা তো শুয়ে আছে। হাইট টাইট দেখেন, অনেক হাইট। ঠিক আছে।
এগুলো তো আপনার চাওয়া দাম, তারপর হ্যাঁ, আলোচনা তারপর করতে। আলোচনা সব। তো ভাই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের এগুলো? এই দুইটা হরিয়ানা। হরিয়ানা বাচ্চা, Original হরিয়ানা। অরিজিনাল। কানই তো দেখা যাচ্ছে অনেক বড় বড়। আচ্ছা, দুইটা কি পাঠা বাচ্চা না পাটি দুটোটাই বাচ্চা? পাঠা বাচ্চা। দুটোটাই পাঠা বাচ্চা। হ্যাঁ, কতদিন হয়েছে? এই দুইটার বয়স চলতেছে হইলো 2 মাস 13 দিন। 2 মাস 13 দিন। আচ্ছা, তো এগুলোর দাম চাবেন কত করে? দুইটা যদি কেউ দুইটা যদি একসাথে নিতে চায় তাহলে 35,000 টাকা, 70,000 টাকা। 35 করে। 35 করে। আচ্ছা, আর যদি আলাদা করে নেই? আলাদা নিলে 35 করেই। আচ্ছা ঠিক আছে। একসাথে ওই নিলে তো কিছু কনসিডার করি। পিছনেরটা একটু সামনে দেন দেখি, একদম অরিজিনাল বাচ্চা। অরিজিনাল। আচ্ছা, অরিজিনাল বাচ্চা বিদায় একটু দামও বেশি। হ্যাঁ, পাঠা বাচ্চা দুটোটাই। তো ভাই আপনার এখানে তো অনেকগুলো ছাগল দেখলাম, বাচ্চা ছাগল আছে, এবং আপনার এখানে হচ্ছে অরিজিনাল খামারি, আপনি কোনো ব্যাপারই না। আপনার এখান থেকে নিলে মনে হয় যে ছাগলগুলো টেকসই হবে। হ্যাঁ, 100%। আচ্ছা, অনেক সময় দেখা যাচ্ছে ব্যাপারীদের থেকে আনলে তারা সরাসরি ইন্ডিয়া থেকে এনে বিক্রি করে এবং ছাগলগুলো মারা যায়। হ্যাঁ। আচ্ছা, তো আপনার এখান থেকে অনেকটি নিতে চাবে, তো কিভাবে নিবে যদি একটু বলতেন? আমার এই জায়গা থেকে নিলে সবচেয়ে থেকে বেস্ট হয়েছে যদি কেউ আইসা নিজের চোখে দেখে নেয়। নিজের চোখে একদম কারণ যাচাই আমি- বাছাই হ্যাঁ, করে। কারণ আমি ওই যে ইউটিউবে দেখাইয়া, কারণ আমার এই জায়গায় যে ছাগলগুলো আপনি দেখছেন সবই সুস্থ সবল। সুস্থ সবল না? হ্যাঁ, এই মাশাআল্লাহ, জায়গায় আপনার এসে ছাগল দেখে খুব নিয়ে সুন্দর। দেখে নিয়ে যাবো। আমার কথা রইল, আমি যা বলে দিব, যদি কোনো সমস্যা হয় সেটা তারা যেভাবে বলবে আমি সেভাবে তাদের টাকা দিব। আচ্ছা, আর আপনার এখানে আসার ঠিকানা তো বলছেন, তারপরে আপনার মোবাইল নাম্বার আমরা দিয়ে দিব, যদি কেউ চায় আপনার সাথে যোগাযোগ করে আসবে। আচ্ছা ভাই, ঠিক আছে, আপনার খামারটা দেখে খুবই ভালো লাগলো। ভালো থাকবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ।